শাকিবপুর ভালোবাসা যেন হৃদয়ের বন্ধন ভক্ত দর্শকরা চায় না সেই সম্পর্কের খণ্ডন যেতে নাহি দিবো হয় তবুও চলে যেতে হয় তবুও চলে যায় ভক্তরা না চাইলেও ভাঙতে হয়েছে সাকিবপুর সংসার যেতে হয়েছে দুজন দুজনার অনেক দূর মাঝে আছে শুধু একমাত্র ছেলে হুম সম্পর্কের বিচ্ছেদ হলেও ছেলে জয়ের জন্যই যেন দূরে থাকা হয় না শাকিবপুর কোনো না কোনোভাবে কাছাকাছি আসতেই হয় ছেলে জয়ের জন্য কিন্তু এই কাছে আসা তো সেই কাছে আসা নয় চোখে চোখ না রেখে হয়তো শুধু হাই হ্যালো টাই হয় কিন্তু আর কতদিন দুবছর ধরে অনেকটা ব্যাচেলার জীবন কাটাচ্ছেন সুপারস্টার শাকিব খান এভাবে তো আর জীবন যাবে না তাই নতুন জীবন শুরু করার তাগিদ অনুভব করছেন নতুন করে ঘর বাঁধবেন দেশের শীর্ষ নায়ক শাকিব খান তিনি আবারও বিয়ের পিড়িতে বসতে চলেছেন এজন্য পছন্দের পাত্রীও খোঁজাখুঁজি চলছে এই কাজটি করছেন সাকিবের বাবা মা এদিকে ছেলের জন্য মাঝে মাঝে বিশ্বাসের সাথে সাকিবের দেখা হয় বলে জানা যায় এবং মাঝে মাঝে ছেলে জয়কে নিয়ে একসাথে ঘুরতেও যান সাকিব অপু তবে এই বিষয়ে কিছু বলেননি সাকিব খান তাহলে কি সাকিব আবারও অপুকে বিয়ে করবেন এমন প্রশ্ন অনেক ভক্তদের মনেই ঘুরপাক খাচ্ছে ঢাকায় চলচ্চিত্রের অন্যতম সফল জুটি সাকিব অপুর বিচ্ছেদ হয়েছে দুই সালের বাইশে ফেব্রুয়ারি এই হিসেবে প্রায় দুই বছর হতে চলল দেশের শীর্ষ নায়কের ব্যাচলার জীবন একমাত্র ছেলে আব্রাহাম খান জয় থাকেন মায়ের সঙ্গেই বিচ্ছেদের পর কাজ নিয়েই ব্যস্ত সাকিব তবে এভাবে তো আর জীবন কাটিয়ে দেওয়া যাবে না ঘর তো বাধ্যেই হবে এখন বিয়ে বা সংসার নিয়ে কি ভাবছেন সাকিব এমন প্রশ্নে ঢাকার এক গণমাধ্যমকে সাকিব খান সম্প্রতি জানিয়েছেন বিয়ে তো করতেই চাই আমার পছন্দের মতো ভালো পাত্রীও পেতে হবে মা বাবা খোঁজ করছেন পাত্রী পেলেই বিয়ে করব সাকিব জানান অনেক তারকা স্ত্রীকে সঙ্গে নিয়ে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যান আনন্দে সময় কাটান তারও মন চায় এসব অনুষ্ঠানে জীবনসঙ্গীকে নিয়ে যেতে এদিকে একাধিক টক শোতে নিজের দ্বিতীয় বিয়ের ইচ্ছার কথা জানিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু কাকে বিয়ে করবেন সেটা এখনও জানা যায়নি কয়েকজন নায়কের সঙ্গে অপুর প্রেমের গুঞ্জন শোনা গেলেও তার সত্যতা পাওয়া যায়নি বর্তমানে এই দুই সুপারস্টারই বেশ কয়েকটি সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন সময়ের কাটার মতো হয়তো কোনো এক সময় আবারও একসাথে দেখা যাবে সাকিব অপুকে এমন আশাটা যেন ছাড়তেই চান না সাকিব অপুর ভক্তরা